ওয়েলকাম টু মাই আনাদার ফ্রেশ ভিডিও গাইজ। আজকে আমরা আনবক্সিং করবো আরেকটা মজাদার অ্যান্ড খুব বাজেট ফ্রেন্ডলি ইয়ারবাডস, যেটা তুমি কিনতে পারো, যেটার লিঙ্ক আমি প্রথম থেকে বলে দিচ্ছি। এটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো চলো গাইজ, বেশি দেরি না করে গাইজ আমি এই ইয়ারবাডসটার আনবক্সিং শুরু করে দিই। এবং কি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা দাবিয়ে দিও, আর যত বড় ভিডিওটাকে শেয়ার করে দিও গাইজ। চলো গাইজ, ভিডিওটা আমরা শুরু করে দিই। থাকে আমরা এসে গেছি আবার একটা পেন নিয়ে আমি প্যাকেটটা কিনটা তুলে রিপোর্ট করে। নাও গাইজ, আমরা নিয়ে এসে গেছি M10 ট্রু ওয়্যারলেস ব্লুটুথ ইয়ারবাডস, যেটা তোমার খুব বাজেট ফ্রেন্ডলি হবে এবং তুমিও এটা কিনতে পারো খুব সহজে। আমি লিঙ্কটা দিয়ে রেখেছি, তোমরা গিয়ে ফটাফট করে গিয়ে ওখান থেকে কিনে নাও তাড়াতাড়ি করে গিয়ে, ঠিক আছে? চলো এর মধ্যে এটা কীরকম কাজ করে, কীরকম কোয়ালিটি, কীরকম জিনিস, এটা আমরা আনবক্স করি, বুঝতে পারবো। তো চলো আমরা এটা আনবক্স করা শুরু করে দিই। দেখো এটা বক্সের থেকে শুধুমাত্র একটা চার্জিং কেবল বেরিয়েছে, ওয়ারেন্টি কার্ড বা কোনো কিছুই পাবে না তুমি। এটা চাইনিজ প্রোডাক্ট ভাই, বুঝতেই পারছো। আর এটা দেখো ভার্সন 5.3 আছে, ভার্সন 5.3। আর এটা ট্রু ওয়্যারলেস স্টেরিও, আলট্রা স্মল, কল অ্যান্ড মিউজিক, ফাস্ট চার্জিং আছে এর মধ্যে গাইস। ফাস্ট চার্জিং আছে। অ্যান্ড এটা যেটা গেমিং ইয়ারবাডস, তোমার এরকম এর মধ্যে ইন্ডিকেটার্সও পাবে। দেখো আরে যে লুকটা দেখো এরকম কিছু না। চলো আমরা এটাকে অন করে দেখি অন হচ্ছে কিনা, মালপত্র অন হচ্ছে কিনা, নাকি আবার খারাপ মাল দিয়ে দিলাম আমার গাইজ। এখন চার্জ নেই একদমই, চার্জটা আমরা দিয়ে নেবো, চার্জটা দিয়ে দেখে নিচ্ছি এটা কীরকম অন হচ্ছে বা এর ইন্টারফেসটা কেমন। এটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর দেখতে, ব্ল্যাক কালারের মধ্যে আছে। দেন এর মধ্যে অনেক ফিচার্স আছে, যেরকম এই ওপেন দেখতে পাচ্ছ। এটা ওপেন করলে তুমি এখানে দেখো তোমার ফোন টোনও এমার্জেন্সি চার্জ করতে পারবে, পাওয়ার ব্যাঙ্ক ইউজ করতে পারবে এই পোর্টটা দিয়ে। আবার এর মধ্যে তোমার এটা চার্জ করতে হবে, এই পোর্টটা দিয়ে তোমার এই চার্জার এটা চার্জ করতে হবে। আর কিছু অত বেশি নেই। আর এরপরে দেখিনি আমরা ইয়ারবাডসটা কীরকম লাইটিংগুলো, মানে ইন্টারফেসটা কেমন। এটা এখন অন হচ্ছে না, কারণ চার্জটা নেই এর মধ্যে। তো চার্জ আমরা দিয়ে নিই, চার্জই রেখে নিচ্ছি। তাই আবার আমার সাথে হয়ে গেছে স্ক্যাম। তো আমি এটাকে করে দিয়েছিলাম 3 ঘন্টা ধরে চার্জ, তাও কিছু অন হলো না গাইজ। শুধু একটা জিনিস, এর মধ্যে কোনো লাইট আসতো না, কিছু আসতো না গাইজ। আমি তোমাদেরকে এটা রিকমেন্ড করবো যে আমি অনেক ইয়ারবাডস কিনেছি, এরকম হয়নি, বাট আজকে জিনিসটা এরকম হলো। হয়তো ইলেকট্রনিক জিনিস ফল্ট হতেই পারে, বাট তোমরা কি কিনতে পারো, তোমাদের কোনো অসুবিধা হতেও না পারে, কারণ প্রাইসটা খুবই কম, বুঝলে? এই প্রাইসটা আমার নিয়েছিল 360 টাকা এরকম, ঠিক আছে? আমি লিঙ্ক দিয়ে রাখবো। তো আজকে এরকম হলো, আমি অনেক ইয়ারবাডস আনবক্সিং করেছি, ইয়ারবাডস। তুমি ওটা দেখতে, আমি উপর আই বাটনে দিতেও তুমি ওখানে কেউ দেখতে পারো, ওখানে ভালো ভালো ইয়ারবাডস আমি আনবক্সিং করেছি, ঠিক আছে? তো আজকের ভাই এই জিনিসটা স্ক্যাম হয়ে গেছে আমার সাথে, কেননা 3 ঘন্টা চার্জ দেওয়ার পরেও অন হয়নি। শুধু এটা ইয়ারবাডসটা শুধু অন হচ্ছে, তুমি টাচ করে রাখলে দেখো এখানে লাইট জ্বলছে, মানে এটা কাজ করছে। বাট এটাকে চার্জ দেওয়ার মতো এই যে এটা চার্জিং কেবল, এটা চার্জ দিতে পারছে না, কারণ এটা নিজেই অন হচ্ছে না। এই দুটো কাজ করছে গাইজ, কিন্তু যদি চার্জিং না হাতে চার্জ করে দেবো আমি না, তাই জন্য এটা স্ক্যাম হয়ে গেছে। দেখতে পাচ্ছি এই দুটো কাজ করছে এটা, বাট এর অবস্থা খারাপ হয়েছে, কাজ করছেই না। 3 ঘন্টা চার্জ দেওয়ার পরেও কোনো কাজ হলো না। আর কী করবো, আমার গেল লসে। গাইজ কী শুভ তো ওরা নিয়ে দেখলে লাইভে 3 ঘন্টা চার্জ দেওয়ার পর অন হলো না। বাট এইগুলো কাজ করছে ইয়ারবাডসগুলো, বাট তোমরা কিনতে পারো লিঙ্ক দেওয়ার ডিসিশন থেকে। তোমাদের কেউ তোমাদের সঙ্গে হতেও না পারে, হবে না তোমার সাথে এগুলো কিছু। আমি অনেকবার কিনেছি, তোমার বললাম যেরকম আমি আনবক্সিংও করেছি, তার সঙ্গে তার বেলা কিছু হয়নি, বাট এই বেলেই হলো। নোয়াটার যেটা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ভালো লাগার মতো না যাও তাও একটা লাইক করে দেবো ভাইয়ের জন্য। একটা কি সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে, আর কি বেল আইকনটা দাবিয়ে দিও, আর যতবার শেয়ার করে দিও। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিও।